নমস্কার বন্ধুরা, এনপি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি শিবগঞ্জ ফেরিঘাট। এই সামনেই আমার রয়েছে ভাগীরথী নদী। এখান থেকে চলে যাব আমি মাছ ধরতে। তো চলুন নৌকায় যাওয়া যাক। আমরা এখন নৌকায় চলে এসেছি। দেখুন, এবার নৌকা স্টার্ট দেওয়া হয়ে গেল। এবার আমরা ঘাট ছেড়ে এগিয়ে যাচ্ছি। এবার দেখুন, যেখানে জাল ফেলানো হবে সেখানে এগিয়ে যাচ্ছি আমরা। সামনের দিকে কেমন নদীর চর পড়েছে দেখুন, জল পড়ে কেমন দ্বীপের মতো দেখতে লাগছে। এখন জোয়ার বলে এটাকে ছোটো লাগছে, কিন্তু যখন ভাটা পড়ে যায় এটা অনেকটাই বড় লাগে দেখতে। দেখুন, যে জালটা ফেলাবে সেটা আগে ভিজিয়ে নিচ্ছে। মাঝি ভাই নৌকা স্টিয়ারিং ধরে দাঁড়িয়ে বসে আছে। আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর একটু এর দিকে এগিয়ে গেলেই রূপনারায়ণ। দেখুন, আমরা চলে এসেছি যেখানে জাল ফেলানো হবে। সেখানে প্রথমেই পড়ে গেল জাতীয় পতাকা একদম দেখুন, এবং পরপর জাল ফেলে যাচ্ছে। আমরা জাল ফেলে ফেলে মাছ নদীর দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন, জালটা কি সুন্দর গুছিয়ে রেখেছিল, পরপর ফেলিয়ে যাচ্ছে। দেখুন, জাল ফেলানো কমপ্লিট হয়ে গেছে। কিছুটা জাল রেখে দিয়েছে, আর ফেলানো হয়নি। এবার নৌকা স্টার্ট বন্ধ করে দিয়েছে। দিয়ে এবার আমরা মাঝ নদীতে এখন অপেক্ষা করছি, মাছ আসার অপেক্ষায়। দেখুন, আমাদের সেই ধার থেকে একদম জাল ফেলতে ফেলতে একদম মাঝ নদীতে আমরা চলে এসেছি। দেখুন, এই নদীতে কত জাহাজ চলাচল করে। একের পর এক দেখুন জাহাজ যাচ্ছে, কেমন দেখা যাচ্ছে। এটা কত বড় জাহাজটা দেখুন। আমাদের জাল ফেলানো রয়েছে দেখুন। আর দুপুরের দেখুন জলটা কেমন চিকচিক করছে একদম। একটু পরেই জালটা তোলা হবে। ওই দেখুন, আবার একটা জাহাজ যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। দেখুন, এই ট্রলারগুলো আসছে। এইগুলো আমাদের এই সামনাসামনির ভাটা আছে, ইট ভাটা, এখান থেকে ইট নিয়ে যায়। রাজুদা দেখুন, ওই জালের মধ্যে কচুরিপানা আটকে গেছে, সেটা ছাড়িয়ে দিচ্ছে। আর ওই সামনেই আর একটা দেখুন নৌকা দাঁড়িয়ে আছে, ওইটাও আমাদের পাশেই জাল ফেলানো হচ্ছে, ওইটাও মাছ ধরার জন্য এসেছে। আর জলটা দেখুন কত সুন্দর লাগছে, এখন তো খুব জোয়ার। দেখুন, এইবার জালটা তোলা হচ্ছে, দেখা যাক জালে কি মাছ পড়ে। জাল তোলা চলছে, দেখা যাক। দেখুন, ধীরে ধীরে কেমন দাদা আর বৌদি দুজনে মিলে জাল তুলছে।
এখনো পর্যন্ত একটাও মাছের দেখা নেই। দেখি, এই একটা পড়লো সবে। এই দেখুন, এটা ফেসা মাছ, এটাকে ফেসা মাছ বলে। দেখুন আবার একটা কি মাছ পড়েছে, দেখা যাক এটা কি মাছ। এই দেখুন, এইটাও ফেসা মাছ, একটা ছোট্ট মতো। ঘরের সামনে চলে এলো একটা ফেসা। ওই অত না অত না অত না অত ঘুরে নি। দেখুন এখনো পর্যন্ত এতটা জাল তোলা হয়ে গেছে, একটাও ইলিশ মাছের দেখা নেই। প্রত্যেক দিনই 4-5টা করে ইলিশ মাছ পড়ে, কিন্তু আজকে এখনো একটাও দেখা নেই মাছের। এখনো আমাদের অনেকটা জাল আছে, দেখা যাক শেষ পর্যন্ত কি মাছ থাকে জালের মধ্যে। আবার একটা ভোলা মাছ পড়েছে, দেখুন ছটপট করছে, নদীর জ্যান্ত ভোলা। দেখুন জাল ফেলানোর সময় যেই জাতীয় পতাকাটা ফেলেছিল জলের মধ্যে, সেটা দেখা যাচ্ছে। তাহলে আমাদের জাল সম্পূর্ণ তোলা হয়ে গেছে। আজকে ভাগীরথী নদী আমাদেরকে নিরাশ করেছে। দেখুন একটাও মাছ পড়লো না, ইলিশ মাছ। কারণ রাজুদা বলছিল যে ডিবিসি জল ছেড়েছে, তাই নদীর জল খুব সাদা হয়ে আছে, সেই জন্য কোনো ইলিশ মাছ পড়েনি। দেখুন ধীরে ধীরে জাতীয় পতাকাটা কাছে চলে এসেছে, পতাকাটাও তুলে নিল রাজুদা। দেখুন আমাদের জাল তোলা কমপ্লিট হয়ে গেছে। বেশি কিছু মাছ পড়েনি, এই কটাই মাছ পড়েছে। জাল তোলা শেষ। এবার আমরা জালটা চাপা দিয়ে দিচ্ছে। দেখুন এবার স্টার্ট দিয়ে দিচ্ছে নৌকায়। এবার আমরা ধীরে ধীরে ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন আমরা ঘাটের কাছে চলে এসেছি। আমাদের আজকে কোনো মাছ পড়লো না, তাই আমরা আজকে বাড়ির দিকে রওনা দেব। আমাদের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন অবশ্যই।